খরচার টাকা আমার তরফ থেকে বাদ দিয়ে দাম দিয়েছি মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকা। তো বন্ধুরা ওই ইঞ্জিন গ্যারান্টি 1 বছর সঙ্গে সঙ্গে হোম ডেলিভারি হয়ে যাবে। আমাদের এখানে ডেলিভারির ব্যবস্থা আছে। 50 দাম হয়েছে, 40 ক্যাশ আছে, তার জন্য কিছু সামথিং তার জন্য বাকি রাখা হবে। জাস্ট আমাদের 1 সপ্তাহে নাম ট্রান্সফারের ব্যবস্থা আছে। কোনো কাস্টমার আর্জেন্টলি হলে দিনে দিন নাম ট্রান্সফার হবে। এবং এসএস অটোমোবাইল থেকে চাবি রিং নতুন মডেলের, এটা বিভিন্ন কালার, যে যেটা কালারে নিতে পারে। এন স্টিকারও আছে খুব সুন্দর। হেলমেট ম্যাট কালারের স্টিকার লাগানো হেলমেট বিভিন্ন কালারের হেলমেট রয়েছে। এতে কালার আছে, যেরকম কালার ইচ্ছে নিতে পারে। আচ্ছা, এখানে গাড়ি ঢাকা দেওয়া কভার রেখেছি। আচ্ছা কি বস, সব ভালো তো? ভালো না থাকলে আবারও চলে এলাম এই ঠান্ডার সময় গরম গরম গাড়ির কালেকশন নিয়ে। সো বন্ধুরা, সেকেন্ড হ্যান্ড গাড়ি তোমরা যারা খুঁজছো তাদের জন্য আজকের গুড নিউজ। এই কারণে বলছি, হোম ডেলিভারি পেয়ে যাচ্ছ, সাথে থাকছে ফাইন্যান্স, সাথে স্কুটার থাকবে, মাইলেজ গাড়ি থাকবে, স্পোর্ট কালেকশনও তোমাদের দেখাবো। তো বন্ধুরা, আজকে যে লাইনগুলো রয়েছে, লাইন ধরে একবার দেখিয়ে দাও, এক ঝলক একবার বন্ধুদের দেখিয়ে দাও কি কালেকশন নেই। যেটা খুঁজছো সেটা তোমরা পাবে, মনের মতো গাড়ি পাবে। একবার এই সাইড আমাদের বন্ধুদের দেখিয়ে দাও, এই সাইডে বন্ধুদের দেখিয়ে দাও কি নেই এখানে। আজকে যেটা খুঁজছো তোমরা সেটা পাবে। তো বন্ধুরা, আবার বলবো, এখানে শুধু গাড়ি নয়, গাড়ি কিনলে থাকছে সম্পূর্ণ বিনামূল্যে দারুণ দারুণ সুন্দর সুন্দর গিফট। এবার বলি গিফট তোমরা কি পাবে। সঙ্গে পাচ্ছ সুন্দর সুন্দর হেলমেট, সঙ্গে পাবে সুন্দর সুন্দর লেটেস্ট চাবির রিং, সাথে পাবে তোমরা গাড়ি ঢাকা দেওয়া কভার, গাড়ি ঢাকা দেওয়ার সুন্দর সুন্দর কভার। প্রত্যেকটা 3টে করে কালার আছে। 3টে করে কালার আছে, দাদা বলে দিচ্ছে। তো চলো বন্ধুরা, এখন আমরা গিয়ে দাদার সাথে কথা বলবো, গিফটগুলো আগে দেখবো, তারপর আমরা গাড়িগুলোকে দেখাবো। তো ভিডিওতে তোমরা ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে নেবে, পরবর্তী নেক্সট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। সো লেটস গেট স্টার্টেড। তো দাদা, আজকের আবারও চলে এলাম এসএস অটোমোবাইলের নতুন আপডেট কালেকশন বন্ধুদের সামনে তুলে ধরার জন্য। তো এতদিন পরে আসলাম, এখানে কি ভালো ভালো গাড়ি পাবো? তো ভালো ভালো গাড়ির সঙ্গে ভালো ভালো গিফটও আছে। আচ্ছা, বিভিন্ন কালার আছে এবং মন জোড়ার মধ্যে আছে। আচ্ছা, একটু গিফট গুলো দেখিয়ে দাও তো। গাড়ি নেওয়ার আগে মানুষ কাস্টমার দেখে খুশি হয়ে যাবে, দিল খুশ। প্রত্যেকটা জন আজকের নতুন সব এনেছি কাউন্টার থেকে, আরো নতুন নতুন আনবো। চাবির রিং, হ্যাঁ, 10 খানা দেবো না 5 খানা দেবো, কিন্তু পছন্দের জিনিস দেবো, সঙ্গে হেলমেট একদম। আচ্ছা, আর টাকা দেওয়া কভার। আচ্ছা, গাড়ি ফাইন্যান্স হচ্ছে? ফাইন্যান্স তো অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। হোম ডেলিভারি হবে? জাস্ট লোকাল কাস্টমার জন্য ফাইন্যান্সের ব্যবস্থা আছে, হোম ডেলিভারিও আছে। আর কেউ একটু টাকা যদি কম যদি থাকে, লোকাল কাস্টমার, বাকিতে কোনো দেয়া যাবে? আমাদের কাউন্টার আশেপাশে হলে 2-5 হাজার 10,000 টাকা অবধি বাকি ব্যবস্থা করে দেব। বাকি হয়ে যাবে। তো দাদা চলো, আজকে না বেশি দেরি করে কি করব, গাড়িগুলো ঝটাপট দেখাবো, ঝটাপট দেখে নেবো। এসএস অটোমোবাইলের গাড়ি মানে কেমন গাড়ি? ঝাঁকানাকা গাড়ি, ঝাঁকানাকা গাড়ি, কেমন পাকা পেঁপে খায়। আর এসএস অটোমোবাইলের গাড়ি দেখলে মন জুড়ে যায়, মন জুড়ে যায়। ওকে, তো দাদা চলো গিয়ে গাড়িগুলো দেখা যাক। একদম ওকে, লেটস গেট স্টার্টেড। দাদা, নেক্সট মডেল কি রয়েছে? পালসার 220। পালসার 220 বন্ধুদের দেখাবো। রোডের রাজা গাড়ি, যত চালাবে তত মজা লাগবে, তত মজা লাগবে। একদম যেমন গাড়ি তেমন গাড়ি, টাইট ফিটিং গাড়ি, আউটলুক। গাড়িটা দেখতেই পাচ্ছ, ডবল ডি, একদম নজওয়ানদের একটা পছন্দের গাড়ি। মাইলেজ কত আসতে পারে এই গাড়িটা? মিনিমাম তো 40 পাবে মাইলেজ। 40। এটা 220 এফ তো? 220 মানে কি রোড কিং, রোড কিং একদম একদম। তো ফুললি ব্ল্যাক আর রেড এর মধ্যে কম্বিনেশন রয়েছে। গাড়ি সেলফ থেকে শুরু করে সর্বদিকে পুরো টাইট ফিটিং আছে, একদম ওকে গাড়ি। আর কি বলো, কম দামের একদম রাজা গাড়ি। এটা আজকের সরাসরি ডিসকাউন্ট দিয়ে মাত্র দিয়ে দেবো। কত আসবে? 45 দাম আছে, মাত্র 35,000 টাকা। মাত্র 35? শীতের নতুন গরম আবার নতুন 2024 সাল আসার জন্য। দাদা, ওই ইঞ্জিন গ্যারান্টি 1 বছর, সঙ্গে সবকিছু গিফট। চাবি রিং পাবে, হেলমেট পাবে, গাড়ি ঢাকা দেওয়া কভার থাকবে, ফের দুপুরে লাঞ্চের ব্যবস্থা থাকবে। ওকে, নেক্সট মডেল 135 এলএস। এটাও একদম ইয়ং স্টারদের একটা গাড়ি আছে, খুব একদম মানে পছন্দের একটা গাড়ি, টাইট গাড়ি, কম দামে এবং ফ্রেশ গাড়ি। গাড়ি চালালে যদি ভালো না লাগে ফের এক্সচেঞ্জ করে অন্য গাড়ি নিয়ে নেবে, অপশন রয়েছে। একদম একদম। হেডলাইটটা দেখিয়ে দাও না, গাড়ি এখন চমকাচ্ছে, রোদ্দুর পড়ে যায় না, চমকাচ্ছে গাড়ি, চমকাচ্ছে। সামনে ডিশ রয়েছে, ডিশ আছে। মাত্র কত? মাত্র 62,000 দাম, সরি 32,000 দাম আছে, 32,000 টাকা। আজকের সরাসরি 6,000 টাকা ডিসকাউন্ট থাকলো, মাত্র দিয়ে দেবো 26,000 টাকায়। মাত্র 26? মাত্র 26। ইঞ্জিন গ্যারান্টি 1 বছর, সঙ্গে হেলমেট থাকবে, গাড়ি ঢাকা দেওয়া কভার থাকবে, ফের চাবি রিং থাকবে। নেক্সট মডেল এসপি সাইন, একদম মার্কেট ডিমান্ড একটা গাড়ি। মাইলেজ কত আসতে পারে? পয়সা দিলেও পাওয়া যায় না, কালারটাও খুব সুন্দর কালার, মানে এই কালারটা সচরাচর পাওয়া যায় না। আচ্ছা, আর প্রায় সময় অর্ডারও আছে। আচ্ছা, 19-এর গাড়ি আছে, ফের এটা আপনার ডিস ছাড়া আছে, কিন্তু কম্বি আছে গাড়িতে, কম্বি ব্রেকের গাড়ি আছে। গাড়ি সার্ভিসিং করা নেই, বিনা সার্ভিসে দেখানোর জন্য 3 খানা সার্ভিসের ফ্রি। 3 খানা সার্ভিস ফ্রি, বিনা সার্ভিসে দেখাচ্ছি। আচ্ছা, কাস্টমার নেওয়ার পর 3টে সার্ভিস ফ্রি আছে। আচ্ছা,
ফের তার মধ্যে গাড়ি যদি কোনো কাজ বেরিয়ে সেটাও ফ্রিতে করে দেওয়া হবে। সেটা ফ্রিতে? হ্যাঁ, এই গাড়িটার দাম আছে 65,000 টাকা। 65। আজকের 5,000 টাকা ডিসকাউন্ট থাকলো, মাত্র দিয়ে দেবো 60,000 টাকায়। 60,000 টাকা। আর যদি অনলাইনে বুকিং করে তার জন্য আরো 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 59,000 টাকা। 59 সঙ্গে ইঞ্জিন গ্যারান্টি? ইঞ্জিন গ্যারান্টি 1 বছর, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়া কভার। ওকে, হিসাব মতো পেয়ে যাচ্ছে 57,000 টাকায়। 57। যারা গাড়ি যাতে যে ফ্যাসিলিটি গুলো দেওয়া হচ্ছে, মানে যে অফার গুলো দেওয়া হচ্ছে, হিসাব মতো 57,000 টাকা দাম। 57। বন্ধুরা দেখে নাও, ভালো ভালো গাড়ি তোমরা পেয়ে যাবে। দাদা তাহলে আজকের কি সস্তার কোজে কিছু আছে? একদম একদম সস্তা রসগোল্লা। সস্তা রসগোল্লা? সস্তা রসগোল্লা। আচ্ছা, তো সস্তা রসগোল্লা বন্ধুদের দেখায়, সামনে দেখে নাও। ডিশ মডেল আছে, Engine? সেলফটা শুধু নেই, সেলফে একটু কাজ করে দেওয়া হবে। আচ্ছা। আর গাড়ি এখানে একটু ভাঙা আছে। আচ্ছা, আমি যে কম দামে ভালো গাড়ি দিই, কিন্তু আজকের কম দামে জিনিস দিচ্ছি, কিন্তু ডিসপুটটাও দেখিয়ে দিচ্ছি। আচ্ছা সেলফটা প্রবলেম আছে, আর এটা শুধু ভাঙা আছে। আচ্ছা। এই নয় যে ভিডিওর মধ্যে বলে দেবো কম দামে ভালো গাড়ি, আপনি যেরকম শোরুমে ছুটে যান, তা আমার কাউন্টারে বলে দেওয়া হয়, প্রবলেম থাকলেও বলে দেওয়া হয়। আচ্ছা, এই গাড়িটা এই শুধু সলভ প্রবলেমের জন্য আজকে ডিসকাউন্ট করে দেবে। আমি ঢালাই রিন আছে, ডিজিটাল মিটার আছে, আর গাড়ির ফেস রানি টানি সব ঠিক আছে। আচ্ছা, শুধু জাস্ট সেলফ আর এটা কাজ করে নিলে হয়ে যাবে। আচ্ছা। যদি বলে তুমি করে দাও, তাহলে 3,000 টাকা খরচা করলে আমি করে দেবো। আচ্ছা। আর যদি কাস্টমার করে নিতে করে নেবে, এটার দাম রেখেছি আজকের 15,000 টাকায়। মাত্র 15? কিন্তু 3,000 টাকা খরচার টাকা আমার তরফ থেকে বাদ দিয়ে দাম দিয়েছি মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকা? মাত্র 12,000 টাকা। তো বন্ধুরা গাড়িটা দেখে নাও, মাত্র 12,000 টাকায় তোমরা পালসার 150 মডেল পেয়ে যাচ্ছ। আর যদি দাদা ওই যে দুটো ফল্ট বললো ওই দুটো করে দেয়, তাহলে 15,000 টাকা নেবে। একদম ঠিক আছে, একদম। তো দেখে নাও, সেলফ রানিং নতুন কাউল থাকবে। ওকে। তো দাদা দেখে নেবো আমাদের নেক্সট মডেল। তো দাদা মানে আজকের গাড়ি তো যা রয়েছে, মানে বাইকের মেলা তো এখানে, মানে লাইন দিয়ে শুধু গাড়ি, প্রত্যেকটা গাড়ি যেন ছবির মতো। প্রত্যেকটা গাড়িতে আয়না দেখা যাবে। যে গাড়িতে সার্ভিস করা নেই সে গাড়িটাও ফ্রেশ। এসব গাড়িগুলো এখন সার্ভিস করা নেই, ওটা বুকিং হয়ে গেছে। আচ্ছা, প্রতিটা গাড়ি একদম ধামাকা গাড়ি, একদম ঝাঁকানাকা বললেই চলে। ওকে। তো দাদা তাহলে যেটা বুকিং হয়ে গেছে সেটা দেখানোর দরকার নেই, না, কারণ তাহলে বন্ধুরা আফসোস করবে। একদম একদম। তাহলে আমি নেক্সট মডেল দেখাই। কিন্তু ওই মডেলে এটা ভেবো না যে কাস্টমার এই গাড়ি আমার পছন্দ, এই গাড়ি দেবো। এই গাড়ি ভিডিওতে ফলো করতে থাকো, ওদিকে আছে দেখাবো। আচ্ছা, আরো আছে স্টক। আচ্ছা বন্ধুদের তাহলে একবার জুম করে দেখিয়ে দিই বন্ধুরা, স্টকে গাড়ি রয়েছে, কি চাই যেটা চাইছো সেটা আজকে পাবে। একদম একদম। তো দাদা তাহলে এখানে হিরোর, এটা কি প্লেজার প্লাস? তো হ্যাঁ, প্লেজার প্লাস। প্লেজার প্লাস মাইলেজ আছে 50 মাইলেজ। হ্যাঁ, স্কুটি গাড়ি, ফের 50 প্লাস মাইলেজ আছে। পিছনের টায়ারটা দেখিয়ে তো, একদম ব্র্যান্ড নিউ টায়ার। এই লেডিসদের জন্য পারফেক্ট। একদম একদম 2021 সালের গাড়ি, BS6 এর গাড়ি। টায়ার তো খুবই ভালো। একদম একদম। লেডিস হ্যান্ডিক্যাপের, অনেকজন হ্যান্ডিক্যাপ সাইড থেকে জুড়ে হ্যান্ডিক্যাপ করে নিয়ে হ্যান্ডিব্যাগ গাড়ি করে। আচ্ছা, আর মাইলেজও খুব ভালো। গাড়ি থেকে শুরু করে সর্বর দিকে টাইট আছে। এবারে দামটা আমরা শুনবো কোন আমি গাড়ির ফার্স্ট খুদ গুনে দেখাই কাস্টমারের, এই একটা লুকিং গ্লাস নেই, এটা দেখিয়ে দেবো। আচ্ছা, মানে একটা তুমি দিয়ে দেবে? একদম একদম। হয়তো ভিডিওর মধ্যে ফলো হচ্ছে না, এটা আমি দিয়ে দেবো। আচ্ছা, এটা জানিয়ে দিচ্ছি। গাড়িটা খুব সুন্দর, BS6 এর গাড়ি আছে, 2021 এর গাড়ি আছে। আচ্ছা, এটা সচরাচর দাম সব জায়গায় 50 এর নিচে পাবে না। আচ্ছা, কিন্তু আজকে দিয়ে দেবো মাত্র 45 এ। 45 আর আজকের যে বিপ্লব ভাইয়ের ভিডিও দেখে বুকিং করবে তার জন্য 43,000 টাকা। 43 টাকা ডিসকাউন্ট থাকবে। এটা BS4 BS6 একদম একদম। BS6 এর মডেল। তো দাদা এবার নেক্সট মডেল আমরা চলে যাবো, অ্যাপাচি RTR 160 মডেল। হ্যাঁ বন্ধুদের দেখা, এটা কি ডবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক? সিঙ্গেল ডিস্ক। পিছনে টায়ারটা একদম নিউ আছে। হ্যাঁ, আর কালারটাও খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন। BS4 এর গাড়ি, এটা 2017 এর গাড়ি আছে। 17 মডেল? হ্যাঁ, BS4 এর গাড়ি। সেলফ এবং ব্যাটারি রেডি? সেলফ সব রেডি, সব রেডি, একদম পুরো টাইট। এটার দাম রেখেছি 52,000 টাকা। 52। 4,000 টাকা ডিসকাউন্ট থাকলে মাত্র 48,000 টাকা। 48। ইঞ্জিন গ্যারান্টি 1 বছর, ক্লাস প্লেট ছাড়া? ক্লাস প্লেট ছাড়া। আর সবকিছু গিফট ইনক্লুডেড? হেলমেট পাবে, গাড়ি ঢাকা দেওয়া কভার পাবে, চাবি রিন পাবে। আচ্ছা, আর দুপুর এলে লাঞ্চের ব্যবস্থা আছে। লাঞ্চের ব্যবস্থা একদম একদম। দাদা নেক্সট মডেল স্কুটি বোনেদের জন্য খুব সুন্দর স্কুটি। হ্যাঁ, এখানে খয়েরি কালার আছে, ব্লু আছে, রেড আছে, গ্লোজি রেড আছে, সব রকম আছে। আচ্ছা, ঠিক আছে। তো হিরো ডেস্টিনির আগে দেখাই বন্ধুদের। প্রথমে দেখো, যারা স্কুটার খুঁজছিল তাদের জন্য এখানে গার্ডও পেয়ে যাচ্ছ, কিন্তু ওপর সাইডে কোনো গার্ড নেই। আর ব্যাক সাইড থেকে দেখায়, কালার তো তোমরা দেখেই বুঝতে পারছো, ডিজিটাল এবং অ্যানালগ মিটার রয়েছে। তো দাদা BS4 না 6? BS6 এর গাড়ি আছে, 2020 এর গাড়ি আছে। ওকে, গাড়ি পুরো টাইট গাড়ি আছে, কোনো রকমের গাড়ির সমস্যা নেই। ওকে, যদি সমস্যা থাকে সেটাও করে দেওয়া হবে। আচ্ছা, কাউন্টার থেকে গাড়ি পুরো কমপ্লিট করে দেওয়া ছাড়া হবে। আচ্ছা, এবার দাম দামে রেখেছি 50,000 টাকায়। 50, মাত্র 4,000 টাকা ডিসকাউন্ট আছে, দিয়ে দেবো 46,000 টাকায়। 46। আর যারা SS অটোমোবাইল গাড়ি কি করতে চাও, ভিজিট করতে চাও, কাউন্টার থেকে নিতে চাও, তার জন্য 45,000 টাকায়। 45 আর 1,000 টাকা ডিসকাউন্ট, রাস্তা খরচাটা ফ্রি। নেক্সট
ম্যাস্ট্রো 2020 গাড়ি, BS6 এর গাড়ি। BS6 এর ম্যাস্ট্রো, এটাও ডিজিটাল মিটার আছে, পুরো টাইট গাড়ি আছে। টাইট গাড়ি। গাড়িটা আউটলুক যেমন আছে ভিতরটাও তেমন আছে। পিছনের টায়ারটা দেখিয়ে দিতে পারো, একদম নিউ টায়ার আছে। নিউ টায়ার। আর কালারটাও খুব মন কেড়ে নেওয়ার মতো কালার আছে, একদম ব্লু কালার, ম্যাট ব্লু। হ্যাঁ, ম্যাস্ট্রো। এদিকে গার্ডও লাগানো আছে। গাড়িটা পুরো টায়ার মানে পুরো ফিটিং করাই আছে, কমপ্লিটলি করা আছে। আচ্ছা, BS6 এর গাড়ি, এটাও দাম রেখেছি 50,000 টাকায়। আজকের এসএস অটোমোবাইল আজকের 2024 সাল আসার মুখ হয়ে গেছে, তার জন্য এটা 5,000 টাকা ডিসকাউন্ট। মাত্র কত? 45,000 টাকায়। মাত্র 45। একদম একদম মাত্র 45। নেক্সট হিরো ডেস্টিনি। হিরো ডেস্টিনি, এটাও BS6 এর গাড়ি, 2020 এর গাড়ি। কালার তো খুব ভালো। একদম একদম BS6 এর 2020। ভাই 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 ভাই, মানে একই কোম্পানি সব ভাই ভাই স্কুটি, মানে কালার অপশন, প্রত্যেকটা কালার একই অপশন। কোম্পানি সব, প্রত্যেকটা গাড়ি আলাদা আলাদা কালার রয়েছে। হ্যাঁ, একদম একদম। তো কি দাম আসবে আর কি ডিসকাউন্ট? এটাও 50 দাম আছে, এটা 5,000 টাকা ডিসকাউন্ট হলে মাত্র 45। 45। একদম একদম। সঙ্গে ইঞ্জিন গ্যারান্টি 1 বছর। 1 বছর। এর লুপিং গ্লাস নেই একটা, এটাও দিয়ে দেওয়া হবে। ওকে, নেক্সট হন্ডা অ্যাক্টিভা। হন্ডা অ্যাক্টিভা, হিরোর ভাই হন্ডা। এটা BS6 তো? BS4। BS4 এর মডেল। একদম একদম। মানে লুক দেখে মনে হচ্ছে BS6, তো যার জন্য বললাম। যেমন কালার তেমন গাড়ি আছে। গাড়ি একদম ফ্রেশ। গাড়িটা পিছনটা একবার দেখিয়ে দিই বন্ধুদেরকে, মানে পুরো মুখ দেখা যাবে এরকম একদম গাড়ি একদম রয়েছে। একদম আয়না বললেই চলে। আয়না বলেছি না, গাড়ি পুরো আয়না। কালার একদম ফ্রেশ, মানে গাড়ি চালানোর পরে একটা মহব্বত বসে যাবে যে না এই গাড়ি ছাড়বো না, মনে লেগে যাবে। একদম একদম। BS6 এর গাড়ি, একদম একদম একদম। প্রত্যেকটা গাড়ি এখানে রয়েছে একদম টাইট ফিট আর দারুন দারুন গাড়ি। আমার বিপ্লব ভাই পিছন থেকে ভিডিও করছে, তার জন্য হ্যাঁ। সামনে থেকে ভিডিও করছে, তার জন্য পিছনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রত্যেকটা গাড়ি টায়ার কন্ডিশন দেখে নাও। এদিকে অ্যাভেঞ্জার, এদিকে হর্নেট, এদিকে পালসার, এদিকে আরটিআর। হ্যাঁ, বাকি সামন দিক দিয়ে দেখাবে, আপনারা ভালো করে তো দেখবেন। দাদা এখন তাহলে এই যে অ্যাক্টিভা যেটা আমি দেখলাম এখানে, অ্যাক্টিভাটা এটার এবার দামটা আমরা জেনে নেবো, যেহেতু এত সুন্দর ফ্রেশ গাড়ি। কেনাকাটা ব্যক্তিগত ব্যাপার, দেখাশোনা ফ্রি। বারবার দেখবেন, একবার নয় বারবার দেখবেন। এবং হোয়াটসঅ্যাপও দেখতে চাইলে সেও ফের ফটো পাঠিয়ে দেওয়া হবে, সেও দেখবেন। আচ্ছা, এটা এই অ্যাক্টিভা গাড়ি আছে, 2019 এর গাড়ি আছে, BS4 এর গাড়ি আছে। গাড়ি পুরো টাইট গাড়ি আছে, আচ্ছা, কোনো রকমের কাজ নেই। যদি কাজ থাকে সেটা করিয়ে কাউন্টার থেকে ছাড়া হবে। আচ্ছা। দাম রেখেছি 52,000 টাকায়। এটা 4,000 টাকা ডিসকাউন্ট হলে মাত্র 48,000 টাকায় দিয়ে দেওয়া হবে। 48। একদম একদম। ওকে, এর ইঞ্জিন নাম্বার গ্যারান্টি? প্লেটটা ভাঙা আছে, নাম্বার প্লেটটাও করে দেওয়া হবে। ওকে, ইঞ্জিন গ্যারান্টি 1 বছর। ওকে, নেক্সট আরটিআর। আরটিআর 160। একদম আয়নার মতো গাড়ি আছে, গাড়ি দেখলে মন জুড়ে যাবে। কালার তো বন্ধুরা তোমরা দেখেই বুঝতেই পারছো, মানে একদম ফ্রেশ কালার। আর সিঙ্গেল ডিসের গাড়ি রয়েছে, দেখে নাও। নাম্বারটাকে তোমাদের দেখাবো। তো দাদা এই যে মডেলটা দেখছি ফ্রেশ গাড়ি রয়েছে, কোন সালে? এ তো গাড়ি তো নয়, মানে গাড়ি মানে একটা স্মৃতি, যে শীত চলে যাবে আর গাড়ি মানুষের কাছে একটা স্মৃতি হয়ে রয়ে যাবে, যে না একদম শীতের অফার একটা ভালো গাড়ি কিনেছি, একদম। কাস্টমারের দিল খুশ হয়ে যাবে। এই গাড়িটা BS3 এরই গাড়ি আছে, কিন্তু খুব মানে কম ইউজ হয়েছে, আনইউজেরই মতো খুব কম ইউজ হয়েছে। পিছনের টায়ারটাও এখনো অরিজিনাল, মানে যে গাড়িটা ইউজ করতো যত্ন করে রেখেছিল। একদম একদম। কালার তো দেখতেই পাচ্ছেন, বলার তো কিচ্ছু নেই। আর সার্ভিসিং করা নেই, রাস্তার ধারে ধুলো ময়লা পড়ছে, সার্ভিসিং করে দেওয়া হবে। কি দাম তাহলে আসবে? এটাও দাম রেখেছি 55,000 টাকায়। 55। আজকের 3,000 টাকা ডিসকাউন্ট হলে মাত্র 52,000 টাকা দিয়ে দেবো। 52। একদম একদম। আর ইঞ্জিন গ্যারান্টি 1 বছর? 1 বছর, 1 ইয়ার। সঙ্গে সবকিছু গিফট ইনক্লুডেড। একদম একদম। নেক্সট মডেল পালসার 125। একদম BS6 এর মডেল। হ্যাঁ, একদম নিউ গাড়ি আছে, নিউ কন্ডিশনের গাড়ি আছে। এই BS6 এটা নিউ সিরিজ তো? একদম একদম লেটেস্ট সিরিজ একদম। তো দাদা এই যে মডেলটা দেখছি, তাহলে এটার কি ইঞ্জিন গ্যারান্টি একটু বেশি দিন হবে নাকি? এটা কোম্পানি থেকে 5 বছরের ইঞ্জিন গ্যারান্টি থাকে, আচ্ছা, কিন্তু এসএস অটোমোবাইল 1 বছর করে এভেলেবেল দিয়ে রেখেছে। আচ্ছা। আর কোম্পানি যে 5 বছর আছে ওটাও সাবসিডি করে দেওয়ার জন্য সেটা চেষ্টা করবে আপ্যায়ন। আচ্ছা, তার মানে 6 বছর পেয়ে যাচ্ছে। একদম একদম। তাই এর ইন্স্যুরেন্স থেকে শুরু করে সর্বদিকে পেপার আপডেট, আচ্ছা, নাম ট্রান্সফার 1 সপ্তাহে হবে। এটা শুধু নয়, প্রতিটা গাড়ি হবে। আচ্ছা, ঠিক আছে। আর যদি কোনো কাস্টমারের আর্জেন্টলি থাকে সেটা দিনের দিনও করে দেওয়া হবে। এই ফ্যাসিলিটি গুলো এসএস অটোমোবাইল থেকে আছে। এর দাম রেখেছি 70,000 টাকায়। 5,000 টাকা ডিসকাউন্ট হলে মাত্র 65 তে পেয়ে যাবে। আচ্ছা। এবং ভিডিওতে এই গাড়ি দেখাতে পাচ্ছি না, আরেকটা আমার গাড়ি আছে, আমার গাড়ি অন্য জায়গায় তোলা আছে, সেটাও দিয়ে দেবো। 1 বছরের গাড়ি, একদম নিউ কন্ডিশন, এর থেকেও একদম নিউ। আচ্ছা, সেটার দাম রেখেছি 72,000 টাকা, সেটাও দিয়ে দেওয়া হবে। যদি কাস্টমার সেটাও ফটো চায় সেটাও দিয়ে দেওয়া হবে, একই গাড়ির গাড়ি। তাহলে ফাইনাল দাম 65। নেক্সট হর্নেট, এটা 5,000 ডিসকাউন্ট দিয়ে 60,000 করে দেওয়া হয়েছে। 60,000 একদম একদম ডাইরেক্ট 60, একদম 60। 60,000 বন্ধুরা দেখে নাও। এই যে পালসার 125 BS6। নেক্সট মডেলে চলে আসছি হন্ডা হর্নেট 160 BS3 এর মডেল। BS4 এর গাড়ি। BS4 বন্ধুদের দেখাবো, দেখে নাও। এটা ডবল ডিস্ক কি দেখো তো দাদা? সিঙ্গেল ডিস আছে, সিঙ্গেল ডিস্ক। পিছনের টায়ার একদম নিউ আছে, সামনের টায়ারও ব্র্যান্ড নিউ আছে। ওকে, হ্যাঁ। এটা কোন সালের?
এটা 2018 দিকের গাড়ি আছে। আর গাড়ি একদম পুরো টাইট গাড়ি আছে, খুব ফ্রেশ গাড়ি আছে, দেখতেই পাচ্ছ, বলার তো কিছু নেই। গাড়ি 18 সালের গাড়ি। হ্যাঁ, এটার দাম রেখেছি 52,000 টাকায়। 52, 4,000 টাকা ডিসকাউন্ট থাকলে মাত্র 48,000 টাকায়। মাত্র 48,000 টাকা। একদম একদম। ইঞ্জিন গ্যারান্টি 1 বছর থাকছে। একদম একদম। ওকে, নেক্সট অ্যাভেঞ্জার। অ্যাভেঞ্জার 150 বিএস 4 এর গাড়ি আছে। BS4 এর মডেল। হ্যাঁ, এটা যাদের শর্ট হাইট তাদের জন্য। 150 স্ট্রিট মডেল। হ্যাঁ, অনেক বন্ধুরা আসে বলে ভাই আমাদের জন্য একটা গাড়ি হবে না, দুঃখ করে। আচ্ছা, তাদের জন্য। হ্যাঁ, শর্ট হাইট যাদের তাদের জন্য নিয়েছি। ওই দিয়ে দেবে মাত্র সস্তায় 45 এর মাল আজকের মাত্র কত দেবো? কত আসবে? 37,000 টাকায়। 37, একদম 37,000 এ হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখে নাও। যদি অনলাইনে বুকিং করে তার জন্য ডিসকাউন্ট 2,000 টাকা থাকলো, আরো 2,000 ডিসকাউন্ট আর থাকলো। 2 মানে 35। গাড়ি যাতে হাত থেকে স্লিপ না খায়, আচ্ছা কাস্টমার হাত থেকে স্লিপ না খাওয়ার জন্য 2,000 টাকা আরো ডিসকাউন্ট দেওয়া। বন্ধুরা, 35,000 এ 35,000 হয়ে যাচ্ছে। নেক্সট দাদা, এবার নেক্সট মডেল দেখে নেবো। আমাদের ওইদিকে প্রচুর মডেল রয়েছে এবং এই সাইডেও প্রচুর মডেল রয়েছে, পরপর দেখাবো। শুধু একটু ধৈর্য ধরে তোমরা গাড়িগুলোকে দেখো, আমরা দেখিয়ে দেবো। তো এখান থেকে আমরা প্রথমে দেখাই অ্যাপাচি RTR 160 মডেল, যেটা ভালো করে দেখানোর চেষ্টা করো। ফুললি ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাচ্ছে, ফুললি ব্ল্যাক। দেখে নাও, সামনে ডিস রয়েছে এবং ব্যাক সাইডে ডাম, মানে সিঙ্গেল ডিসের গাড়ি। নাম্বার তো দেখেই বুঝতেই পারছো, সবকিছু ডিটেলসে তোমরা দেখে নাও। তো দাদা, এই যে ফুল ব্ল্যাক কালারের অ্যাপাচি RTR 160 কোন সালের মডেল? এটা খুব ভালো গাড়ি আছে, ফ্রেশ গাড়ি, কালারও দেখতেই পাচ্ছেন। পিছনের টায়ারটা একদম নিউ আছে, গাড়ির সেলফ থেকে শুরু করে সর্বদিকে ওকে আছে। আচ্ছা, ওটা সরাসরি আজকে ডিসকাউন্ট দেবো 45 এর মাল মাত্র 42। 42,000 এ ডাইরেক্ট চলে আসবে। একদম একদম। ইঞ্জিন গ্যারান্টি হচ্ছে 1 বছর ইঞ্জিন গ্যারান্টি। আর যদি বিপ্লব ভাই নাম করে, বিপ্লব ভাইকে ফোন করে আমার কাউন্টারে আসে, বিপ্লব ভাইকে ভিডিও মানে কনফারেন্স করে কথা বলা, তার জন্য ফের 2,000 ডিসকাউন্ট থাকবে। আরো 2। আর বিপ্লব ভাই বেশি আমি হচ্ছে ভালোবাসি, তার জন্য। তাহলে কত আসছে ফাইনাল? 40,000 টাকা। 40,000 এ। একদম একদম। দাদা, এবারে নেক্সট মাইলেজ গাড়ি। সিবি সাইন, সামনে ডিস আছে। হ্যাঁ, ভিডিও শুরুতে বলেছিলাম যে এরকম গাড়ি দেখাবো, আফসোস করবে না। হ্যাঁ, সেই একটা গাড়িই booking দেখাচ্ছি। হয়ে গেছে, সেই গাড়ি দেখাচ্ছি, ফলো করো। সিবি সাইন। হ্যাঁ, 60-58 মাইলেজ অ্যাভেলেবেল পাবে। সেলফ থেকে শুরু করে পুরো গাড়িটা একদম টাইট, পিছনের টায়ারটা একদম নিউ আছে, একদম নিউ। আর গাড়ি ছবির মতো গাড়ি। হ্যাঁ, ভালো গাড়ি, খুব সুন্দর গাড়ি। গাড়ি চালানোর পরে ভালো লাগবে, দেখতেও যেমন গাড়ি, তেমন গাড়ির কোয়ালিটি গাড়ি চালালে মজা লাগে। একদম একদম একদম। তো দাদা, এবার দামটা আর কোন সাল জানিয়ে দাও। এটাও 60, ওটা 59 এ বুকিং হয়ে গেছে। আচ্ছা, এটাও 60,000 টাকা দাম রেখেছি। আচ্ছা, কিন্তু ওটার জন্য 800 এর জন্য 2,000 টাকা ডিসকাউন্ট থাকলে মাত্র 58,000 টাকা। 58। একদম একদম। 58,000 এ 1 বছর ইঞ্জিন গ্যারান্টি, একদম। সঙ্গে থাকছে গিফট। সন্ধে গিফট তো থাকছেই থাকছে, যেহেতু 2024 আসছে তার জন্য ওই অফারটা দিয়ে রেখেছি। আচ্ছা, তো দাদা, এবার নেক্সট মডেল সুপার স্প্লেন্ডার একদম একদম। BS6 এর গাড়ি, BS6 এর সুপার স্প্লেন্ডার 2020 এর গাড়ি মাত্র 52,000 টাকায়। 2020 সুপার স্প্লেন্ডার 52। একদম। আজকের জন্য একটা ডিসকাউন্ট ভাবা গেল না? হয়তো 2000 এই ডিসেম্বরের ভিডিও হচ্ছে 2024 সাল আসার জন্য। আর চলো ডিসকাউন্ট তো দিতেই হবে, না দিলে 4,000 টাকা এটাও ডিসকাউন্ট করে দিলাম। 4,000 মাত্র 48,000 টাকা। 48। 2020 গাড়ি 48,000 টাকা। 2020 গাড়ি 48। বন্ধুরা দেখে নাও, 2020 গাড়ি 48 হয়ে যাচ্ছে। দাদা, নেক্সট আরেকটা স্কুটার দেখাই বন্ধুদের। এটা কি ডুয়েট? হিরো ডুয়েট। হিরো ডুয়েট, কালার একদম ফ্রেশ। BS4 না 6? BS3। BS3 এর মডেল। BS3 এর মডেল বন্ধুরা দেখে নাও, কালার দেখলে পছন্দ হবে, এরকম ফ্রেশ কালার আছে। তো দাদা, এবারে শুনে নেবো গাড়িটা কোন সালের আর কি দাম। 2017 গাড়ি আছে মাত্র 32,000 টাকা। 2017 গাড়ি মাত্র 32,000 মাত্র 32। ডিসকাউন্ট কিছু আসছে না? চলো অনলাইনে বুকিং করলে তার জন্য 30,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে। 2,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে, তাহলে দাম চলে আসছে 30, সঙ্গে 1 বছর ইঞ্জিন গ্যারান্টি। একদম। ওকে দাদা, নেক্সট মডেল কি? এবারে একটু স্পোর্ট কালেকশন হয়ে যাচ্ছে। একদম। KTM RC 125 ভালো করে দেখাবো। ABS এর সাথে মডেল পেয়ে যাচ্ছ। টায়ার কন্ডিশনটাকে দেখে নাও, আর পেন্ট কন্ডিশন তো দেখেই বুঝতেই পারছো। তো দাদা, এখন বলো এই মডেলটা কি দামে আজকের জন্য আসছে? এই গাড়িটা মানে কি বলবো, নজওয়ানদের একটা পছন্দের গাড়ি। আর আচ্ছা। গাড়ি যত চালাবে তত মজা নেবে। গাড়ি চারিদিক দিয়ে একদম মানে টাইট গাড়ি, কোনো রকমের প্রবলেম নেই। আচ্ছা, একটা টাকারও কাজ নেই। যদি বলে মোটেও কাজ নেই, ধোলাইটা বাকি আছে, ধোলাইটাও করে দেবো। শুধু একটু ওয়াশিং এর অভাব। একদম একদম একদম। এবার দামটা শুনে নেবো দাদা। দামটা 1,50,000 টাকা দাম রেখেছি। আচ্ছা, আর এর সঙ্গে গাড়ি নিলে ওই পালসারটা গিফট রেখেছি।
পালসার একটা গাড়ি কি? যদি কাস্টমার বলে আমার কোনো বন্ধু বান্ধব নেই ভাই, আমি কাউকে আলাদা দেবো না, শুধু গাড়ির দাম তাহলে শুধু গাড়ির দাম, তার জন্য 1,40,000। আচ্ছা, আর শুধুমাত্র অনলাইনে বুকিং করলে 5,000 টাকা ডিসকাউন্ট থাকলো, মাত্র 1,35,000। 1,35,000 একদম 1,35,000 বন্ধুরা। RC 125 BS6 না 4 BS6 এর মডেল দাদা। এবারে NS 160 8 মাসের গাড়ি, 125। হ্যাঁ 8 মাসের গাড়ি। 8 মাস কত চলেছে গাড়িটা? কত চলেছে? এই গাড়িটা চলেছে 9,000 চলেছে, মাত্র 9,000। টায়ার একদম নিউ আছে। অন্য ভিডিওতে 82,000 টাকা দাম দেওয়া আছে, আচ্ছা, আজকে তার উপরে আরো ডিসকাউন্ট থাকলো, মাত্র 80,000। মাত্র 80 একদম। আচ্ছা, 80 নতুন গাড়ি কিনবে আর সেকেন্ড হ্যান্ড কিনবে মিলিয়ে নেবে। আচ্ছা, আর এক যদি হয় গাড়ি কিনতে হবে না, গাড়ি কোনো ফারাক নেই, সিঙ্গেল ডিসের সাথে। একদম একদম। তাহলে 80,000 সঙ্গে 1 বছর ইঞ্জিন গ্যারান্টি না আরো বেশি? 125 সিঙ্গেল ডিসি হয়, 160 টা ডবল ডিসি হয়। আচ্ছা, তাহলে ইঞ্জিন গ্যারান্টি কি ওই 1 বছর না আরো বেশি? এটা কোম্পানির 5 বছর আছে, আমার তরফ থেকে 1 বছর, মানে 6 বছর। 6 বছর। 2023 এর গাড়ি এটা। আচ্ছা, মানে 27 অবধি এর ইঞ্জিন গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা, তাহলে 80,000 এ ফাইনাল। একদম। নেক্সট মডেল FZS ভার্সন 3, একদম নিউ মডেল। এটা স্পেশাল কালার। স্পেশাল কালার। এই গাড়িটা অনেক ভার্সন আছে, প্যাটার্ন লক আছে, আচ্ছা, মানে ব্লুটুথ কানেক্ট আছে, আচ্ছা, এবং অনেক আউট আর ফাংশন আছে। আর BS6 এর মডেল, ডবল ডিসের গাড়ি, ABS মডেল আছে। পিছনের ব্যাক লাইটটা দেখিয়ে দাও, একদম ব্যাক লাইটটা দেখলে বন্ধুরা বুঝতে পারবে যেটা নিউ মডেল বা ভার্সনের গাড়ি আছে। হ্যাঁ, FZS ভার্সন 3 মডেল। মানে এই যে ব্যাকলাইটটা, এটা সম্পূর্ণ ইয়ামাহা MT গাড়ি, যেটা MT-15 তার মতো পুরো করেছে, দেখে নাও। একদম ঠিক আছে। তো তার সঙ্গে আবার হুইলের মধ্যে ব্লু কালারের পেন্টও রয়েছে, মানে এটা স্পেশাল কালার। একদম, এটা নিউ মডেলের এই ভার্সনটা করেছে আর কি। যেমন এই যে MT গাড়ি তোমরা দেখছো, ব্যাক সাইডে সেম লুকের ব্যাকলাইট। এটা 2023 এর গাড়ি বললেই চলে, মানে 22 ডিসেম্বরের গাড়ি। আচ্ছা, শুধু জাস্ট গাড়ির ফল্ট বলতে এতটুকু আছে। আচ্ছা, এইখান থেকে মাথাটা একটু জাস্ট ভেঙে গেছে, জাস্ট এখানে। এটা কত? 300 না 250 টাকা দাম? এটা 150 টাকা দাম আছে। SS অটোমাল থেকে এটাও করে দেওয়া হবে। আচ্ছা, SS অটোমালের খুদ গুলো আগে দেখায়, তারপরে গাড়ি দেখায়। তো গাড়িটা 2023 এর গাড়ি বললেই চলে, মাত্র কয়েক মাসের গাড়ি। আচ্ছা, আর খুব সুন্দরই গাড়ি আছে, একদম টাইট, একদম নিউ। যে কিনেছিল তার খুব শখের গাড়ি ছিল, আচ্ছা, টাকার মানে প্রয়োজনের কারণে গাড়িটা বিক্রি করে। এবার দামটা শুনি। 1,10,000 টাকা দাম আছে, 5,000 টাকা ডিসকাউন্ট হলো, মাত্র 1,05,000। 1,05,000। আর বিপ্লব ভাই ভিডিও দেখে আসার জন্য 2,000 ডিসকাউন্ট, আর SS অটোমালে বুকিং করার জন্য 3,000 ডিসকাউন্ট, মাত্র 1,00,000 টাকা পেয়ে যাবে। 1,00,000 কিন্তু বুকিং করতে হবে, আর RPM এই বিপ্লব ভাই ভিডিও দেখে আসতে হবে। আচ্ছা, সালটা দাদা আর মানে কতদিন আগে জানিয়ে দেবো? 2023 এরই গাড়ি বললে চলে, 24 দিন কম আছে, মানে 21 ডিসেম্বরের 12 তারিখের গাড়ি। ওকে, যেই দিনে যে গাড়ি অনলাইনে সার্চ করে দেখে নেবেন। ওকে দাদা, নেক্সট মডেল ইয়ামাহা ZR, এটাও নিউ গাড়ি একদম। রেজেডার, হ্যাঁ একদম নিউ গাড়ি, নিউ কালার। BS6। হ্যাঁ, এটাও রিনটা দেখতেই পাচ্ছেন, এরই মতো সেম কালার করা আছে। ইয়ামাহা একই কোম্পানি, হ্যাঁ একই কোম্পানি। এটা বোন চড়বে, এটা ভাই চড়বে, একদমই। জানুয়ারিতে ঘুরতে যাবে, তার জন্য গাড়িগুলো নিয়ে হাজির হয়েছি। ডিসেম্বরে না দিলে তো জানুয়ারিতে পাবে না। হ্যাঁ অবশ্যই, ওই জন্য তাদের জন্য নিয়ে হাজির হয়েছি। মিটারটাও খুব ভালো, মাত্র খুব কম চলা, কতদিন একদম আনইউজ গাড়ি, মানে একদম ইউজই হয়নি বললে চলে। আচ্ছা, কালার তো দেখতেই পাচ্ছেন, কালার প্রিন্ট বলার তো কিছু নেই। এটা জাস্ট খুঁতটা এতটুকু হয়েছে, দেখিয়ে নাও। আচ্ছা, প্রতিটা গাড়ি আমি খুঁততে দেখেছি, এটা কোনো খুঁতই নয়, ওটাও বলে দিলাম ভিডিওর মধ্যে। ওটা তো হালকা স্টিকার করে দিলে হয়ে যাবে। দাম রেখেছি 80,000 টাকা, আচ্ছা, 5,000 টাকা ডিসকাউন্ট হলো, মাত্র 75,000 টাকা। 75, একদম 75 একদম। নেক্সট মডেল হোন্ডা SP সাইন ডিস মডেল। ডিসটাকে তোমরা দেখে নাও দাদা। এবার দামে আসা যাক নাকি? এই গাড়িটা খুব সুন্দর গাড়ি আছে, কালার তো দেখতেই পাচ্ছেন, কালার প্রিন্ট। এটা অন্য ভিডিওতে 55-57 দাম আছে, 57। হ্যাঁ, তার উপরও ফের ডিসকাউন্ট দিচ্ছে আজকের। আচ্ছা, যেহেতু কাউন্টার থেকে পুরো গাড়ি স্টক খালি করে নতুন আপডেট ফের মানে নিয়ে আসার বছরের জন্য একদম একদম মাত্র দিয়ে দেবো 53,000 টাকা। 53 ডিসকাউন্ট কিছু? আর বুকিং করলে আরো 1,000 ডিসকাউন্ট হলো, মাত্র 52,000 টাকা। মাত্র 52। ইঞ্জিন গ্যারান্টি 1 বছর। 1 বছর দাদা। নেক্সট মডেল BS6 এর গ্ল্যামার, ব্ল্যাক কালারের BS6 এর গ্ল্যামার। এটাও খুব সুন্দর গাড়ি আছে, BS6 এর গাড়ি, 2020 গাড়ি। এটা তো খুলে গেছে, ইন্ডিকেটর খুলে গেছে, ইন্ডিকেটর দিয়ে দেওয়া হবে, নতুন লাগিয়ে দেওয়া হবে। এটাও দিয়ে দেওয়া হবে। SS অটোমোবাইল আগে খুঁত দেখায়, আগেই বলেছি, আবারও দেখাচ্ছি। কোনো কিন্তু কাউন্টার এটা দেখায় না, ইন্ডিকেটর ভাঙা, ওটাও দেখিয়ে দিচ্ছি। গাড়ির সেলফ থেকে শুরু করে সর্বদিকে ওকে, গাড়ি পুরো টাইট গাড়ি আছে। গাড়ি আপনার সার্ভিসিং করে দেওয়া হবে, ধুলো ময়লা পড়ে আছে। আর সমস্ত পেপারস আপডেট, 35 অবধি ট্যাক্স আপডেট, 2025 সাল অবধি ইন্স্যুরেন্স আপডেট। পলিউশন 80 টাকা দাম, ওটা শুধু মানে জাস্ট কাটা নেই, পলিউশন ছাড়া। নাম ট্রান্সফার বললে 1 সপ্তাহে হয়ে যাবে। এটা দাম রেখেছি 60,000 টাকা, এটা 10,000 টাকা ডিসকাউন্ট থাকলো, মাত্র 50। মাত্র 50, মাত্র 50 দাদা। নেক্সট মডেল নেক্সট ডিসকভার। এটা কত?
100 সিসি গাড়ি আছে। 100? হ্যাঁ, 60-এর উপরে মাইলেজ আছে। 60-এর উপরে? গাড়ি চালালে মনে থাকবে না কবে তেল ভরেছি, এত মাইলেজ গাড়ি। ভালো মাইলেজ, খুব ভালো মাইলেজ। এটা দাম রেখেছি 30,000 টাকায়। 30? কিন্তু শীতকাল চলে যাবে আর মানুষের স্মৃতি রয়ে যাবে, দিয়ে দেবো মাত্র 25। দাদা এই সবে মাত্র দেখছি যে রূপম দাই গাড়ি নিয়ে ঢুকলো এখানে দুটো, তো এইগুলো কি আজকে সেল আছে? এটাও আজকে দিয়েছি, মানে গাড়িগুলো ঢুকেছে। আচ্ছা আর ভিভোরা আফসোস করবে যে হর্নেট গাড়ি ভালো গাড়ি দেখায়নি। আচ্ছা। তো তার জন্য এলইডি লাইটের এলইডি ভার্সনের নিউ মডেলের গাড়ি এনেছি। BS6 এটা? গাড়ি BS4 এর গাড়ি। BS4? হ্যাঁ, আর গাড়িতে এখনো সার্ভিসিং করা নেই। পিছনের টায়ারটাও দেখে দাও। গাড়ি দেখলে মানে কি হলো, মানে কাস্টমার কি বলে, যেমন বলে না মাথা ঘুরবে, এই কেমন কেমন গাড়ি থাকে। প্রত্যেকটা গাড়ি ওকে থাকে এসএস অটোমোবাইলে। একদম একদম সত্যি এসএস অটোমোবাইলে প্রত্যেকটা গাড়ি ওকে থাকে। আচ্ছা, প্রত্যেকটা গাড়ি মানে কি ওর মন কেড়ে নেওয়ার মতো গাড়ি। এটা 2019-এর গাড়ি আছে, সমস্ত পেপার আপডেট আছে। আচ্ছা আর গাড়ি কোনো রকমের কোনো খরচা নেই। গাড়ি যত চালাবে তত মজা লাগবে। আচ্ছা। আর এটা খুব রাস্তার একটা খুব মানে মানে রোডের কি বলবো, একটা রোদে খুব কামড় দিয়ে চলে গাড়িটা। একদম, মানে গাড়ি স্লিপ খাওয়ার ভয় নেই, পড়ার ভয় নেই। আচ্ছা। যে যাক, ভিডিও তো বড় হয়ে যাচ্ছে, আর বেশি কিছু বলবো না, সংক্ষেপে দিয়ে দেবো। মাত্র এটা দাম দেখেছি 70,000 টাকায়। আচ্ছা, আজকের 5,000 টাকা ডিসকাউন্ট হলে মাত্র দিয়ে দেবো 65,000। 65? একদম একদম। সঙ্গে 1 বছর ইঞ্জিন গ্যারান্টি আর অফার যেগুলো গিফট রয়েছে ইনক্লুডেড। থাকতেই আচ্ছা থাকছে। দাদা এবার নেক্সট মডেলে চলে আসি, রেজ এটার। ইয়ামাহা জেটার। এটা কি BS4? 6 2021-এর মডেল আছে। BS6 26 অবধি ইন্স্যুরেন্স আপডেট, 36 অবধি ট্যাক্স আপডেট। আচ্ছা, প্রত্যেকটা পেপার আপডেট, এবং গাড়িতে কোনো রকমের কাজ নেই। আর গাড়ি এরকম যত চালাবে তত মনে মনে থাকবে যে না একটা গাড়ি কিনেছি। এই গাড়িগুলো এন্টোর গাড়ি, এগুলো তো খুব সুন্দর গাড়ি। আমি বলবো নতুন গাড়ি না কিনে একবার সেকেন্ড হ্যান্ড এমন সুন্দর একটা গাড়ি পারচেস করার পরে আপনি বুঝে আসবে যে না সে নতুন গাড়ির দিকে ধারে বারে যাবো না। অবশ্যই। 1,20,000 টাকা নতুন দাম আছে, প্রায় আচ্ছা। কম বেশি। আজকে দিয়ে দেবো মাত্র 65,000 টাকা। 65? একদম একদম। অনলাইনে বুকিং করলে 2,000 টাকা ডিসকাউন্ট থাকলে মাত্র 63। 63? ইঞ্জিন গ্যারান্টি 1 বছর। 1 বছর, সঙ্গে হেলমেট, চাবি রিং, গাড়ি ঢাকা দেওয়া কভার, দুপুরে লাঞ্চের ব্যবস্থা। হ্যাঁ, হেলমেট থাকবে, গাড়ি ঢাকা দেওয়া কভার থাকবে। আর এদিকে সুন্দর সুন্দর গিফট রেখেছি, বন্ধুদেরকে দেখিয়ে আচ্ছা, দেবো। গিফট গুলো বন্ধুদের আরেকবার দেখিয়ে দাও। এখানে দেখে নাও, এসএস অটোমোবাইল থেকে চাবি রিং নতুন মডেলের। এটা বিভিন্ন কালার, যে যেটা কালারে নিতে পারে। এখানে স্টিকারও আছে খুব সুন্দর। হেলমেট ম্যাট কালারের স্টিকার লাগানো হেলমেট বিভিন্ন আছে। কালারের হেলমেট রয়েছে। এদিকে কালার আছে, যেরকম কালার ইচ্ছে নিতে পারে। আচ্ছা, এখানে গাড়ি ঢাকা দেওয়া কভার রেখেছি। আচ্ছা, রেন কভার আর চাবি রিংটা ভালো আলাদা করে দেখিয়ে দিচ্ছি। 3টে কালারের, বন্ধুরা দেখে নাও, যেটা ইচ্ছা সেটা তোমরা নিতে পারো। কত সুন্দর, দেখে নাও। চাবি রিং নিয়ে ঘুরবে আর এসএস অটোমোবাইলের কথা মনে পড়বে। একদমই। দোকানের ফোন নাম্বার দেওয়া আছে। সো দাদা এবার আমরা ফাইনালি জেনে নেবো, এখানে যে গাড়িগুলো আমরা দেখলাম এটাও কি ইয়ে হয়ে যাবে, হোম ডেলিভারি হয়ে যাবে? আমাদের এখানে ডেলিভারির ব্যবস্থা আছে, গাড়ি বুকিং এর ব্যবস্থা আছে। আর প্রত্যেকটা গাড়ি কোনো রকমের কোনো সমস্যা হলে গাড়ি বাড়ি যাওয়া পর্যন্ত তার গাইড এসএস অটোমোবাইলের আছে। আচ্ছা, বাড়ি ঢোকা পর্যন্ত? হ্যাঁ, একদম একদম। তারপরে যদি কোনো সমস্যা হয় সেটাও তোমরা দেখবে? একদম। কোনো কাস্টমার, কোনো ভিউয়ার যদি গাড়ি বুকিং করে তার টাকা কোনো রকম বিফলে যাবে না। আচ্ছা। আমি বলবো না যে আপনি 20,000 টাকা, 1,000 টাকা হলেও বুকিং করবেন, তাহলে কি হবে আপনার জন্য গাড়িটা হাত থেকে ছেড়ে না যায়। আচ্ছা। আর দ্বিতীয় হলো, যদি আপনি গাড়ি আপনার পছন্দ না হয়, আপনি যে 1,000 হোক, 10,000 হোক, 5,000 হোক মেরেছেন সেটা ফেরত পাবেন, কিংবা গাড়ি চেঞ্জ করে এক্সচেঞ্জ করে অন্য গাড়ি নিতে পারেন। আর আপনি যদি কোনো গাড়ি এক্সচেঞ্জ করে নিতে চান সেটাও নিতে পারেন, সেটা ব্যবস্থা আছে। আর লোকাল কাস্টমারদের জন্য আলাদা ফ্যাসিলিটি আছে। কোনো যারা আমাদের দোকানের আশেপাশে কাস্টমার, যারা আমার ভিডিও অনেকজন দেখে, সেই যে তাদেরকে উদ্দেশ্যে একটাই কথা, তাদের হয়তো কোনো গাড়ি 50 দাম হয়েছে, 40 ক্যাশ আছে, তার জন্য কিছু সামথিং তার জন্য বাকি রাখা হবে। জাস্ট আমাদের লোকাল কাস্টমার, দূরের কাস্টমার জন্য কোনো বাকির ব্যবস্থা নেই। তাদের জন্য মানে একটু সাবসিডি ডিসকাউন্টের ব্যবস্থা আছে, সেটা কাউন্টার আসার পরে বুঝতে পারবেন। আর নাম ট্রান্সফার, 1 সপ্তাহে নাম ট্রান্সফারের ব্যবস্থা আছে। কোনো কাস্টমার আর্জেন্টলি হলে দিনে দিন নাম ট্রান্সফার হবে। এবং কোনো গাড়ি কোনো পেপারসের জন্য কোনো সমস্যা হলে তার জন্য এসএস অটোমোবাইল দায়ী আছে, সম্পূর্ণ দায়ী। একদম একদম। গাড়ি কাউন্টার থেকে ছাড়ার আগে পেপার বুঝে নেবেন। গাড়ি কাউন্টারে আসার আগে আপনি দূর দূরান্ত থেকে যদি আসতে চান, গাড়ির ফটো, গাড়ির কাগজের ফটো এবং গাড়ির ডিটেলস সবকিছু আপনি দেখে নিতে পারেন। আচ্ছা। আর যদি বাকি কিছু জানা থাকে সেটা ফোনের ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, সেটাও আপনারা জেনে নেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হলো সবাই কম বেশি জানে, যারা নতুন ভিডিওটা দেখছেন তাদের জন্য আবার বলছি, এটা হলো মথুরাপুর স্টেশন, সাউথ বিষ্ণুপুর, আর জেলা হলো দক্ষিণ 24 পরগনা। আর আমাদের এখানে হচ্ছে যে জয়নগর, বিখ্যাত জায়গা, জয়নগরের মোয়া, তার পরের স্টেশন। এখান থেকে মাত্র 1.5 কিলোমিটার রাস্তা। আচ্ছা। যেসব বিভাগ শিয়ালদার ওপার থেকে আসবে, মানে সাউথে তার আসবে, সাউথে এসে লক্ষ্মীকান্তপুর লোকাল, নামখানা লোকাল ধরবেন, ধরে ওখান থেকে মাত্র 1.5 ঘন্টা সময় লাগবে। আচ্ছা। আর যারা নামখানার ওই দিক দিয়ে আসবেন, নামখানা নিশ্চিন্তপুর কুলপি ওই দিক দিয়ে আসবেন, তারা লক্ষ্মীকান্তপুরের পরে মাধবপুরের পরে মথুরাপুরে নেমে হেঁটে মাত্র 5 মিনিট লাগবে। যারা ডায়মন্ড দিয়ে আসবেন,
ডায়মন্ড ওপার দিয়ে আসবেন তাহলে ডায়মন্ড থেকে মাত্র 20 মিনিট আপনার বাসে সময় লাগবে। আর যারা সোনাখালী, ক্যানিং, ঝড়খালি ওদিক দিয়ে আসবেন তারা ফুলতলা, উত্তরভাগ কিংবা চাম্পাহাটি কিংবা ঘটকপুর হয়ে আসবে, ওনারা বারুইপুর হয়ে ওদিক দিয়ে আসতে পারেন। আর বাকি সমস্যা হলে ডিসপ্লের মধ্যে নাম্বার দেওয়া আছে, সেটাও রাস্তার লোকেশন বললে পাঠিয়ে দেওয়া হবে। ওকে, সো দাদা ভিডিও এখানে এন্ড করবো। এন্ড করার আগে আবারও বলবো, সেফ ড্রাইভ সেফ লাইফ। তো সবাইকে তুমি রিকোয়েস্ট করবে এসএস অটোমোবাইলে গাড়ি কিনে হেলমেট পরে গাড়ি চালাতে। একদম একদম, এটা অবশ্যই করবেন। আর আমার এই ভাইয়ের চ্যানেলটা কি করে সাবস্ক্রাইব করবে, কমেন্টে লিখবেন। আর চ্যানেলটাকে কি করে নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে ঠিক আছে বন্ধুরা, থ্যাংক ইউ। আর দাদাকে তোমাকেও বলছি থ্যাংক ইউ সো মাচ এত সুন্দর গিফট আর অফার আনার জন্য। একদম একদম।